আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ঘুম। আমি ইরিনা আফসানা আছি আপনাদের সাথে। তো আজকে আমি একটি চমৎকার রেসিপি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে আমরা ছোট থেকে একদম বড়রা এটা খুবই পছন্দ করি। এটা হচ্ছে চিকেন রোস্ট। তো চলুন একদম ঘরের থাকা কিছু উপকরণ দিয়ে আমি এটা তৈরি করব। তো আমি এখানে 3টা চিকেন নিয়ে নিয়েছি। দুটোকে ছোট টুকরো করেছি আর একটাকে ছোট টুকরো করেছি আর দুটোকে বড় বড় 4 টুকরে মানে 8 টুকরা করে নিয়েছি। তো এটাকে আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি 3 চা চামচ ভিনেগার দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এখন আলাদা করে নিয়ে আমি এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে এবং কিছুটা লবণ দিয়ে আরও কিছুক্ষণ 2 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখে দিব। তো 2 ঘন্টা পর ফিরে এসে আমরা এগুলোকে ফ্রাই করে নিব। তো 2 ঘন্টা হয়ে গেছে, এবার চলে এলাম এগুলোকে ফ্রাই করতে চিকেনগুলো। তো আমি বেশ খানিকটা তেল দিয়ে নিব। এটা গরম হয়ে এলে আমি চিকেনটাকে ভেজে উঠিয়ে নিব। তো আমাকে যারা দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথে থাকবেন। তো আমি কিছু বাদাম টাদাম দিয়ে একটা মশলা মিক্স করে নিচ্ছি। এখানে ছিল কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, একটু নারকেল, 4-5টি কাঁচামরিচ এগুলো এবং সাথে কিছু বেরেস্তা দিয়ে আমি সবগুলো উপকরণগুলোকে ব্লেন্ড করে নিব। তো আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ একটু বেশ খানিকটাই করছি, সাথে আমি পোলাও রান্না করছি, তাই আমি একসাথে বেরেস্তাটা করে নিচ্ছি। তো এই যে সেই মশলা মিক্সচারটা এখানে আমি কিছু বেরেস্তা দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নেব। তো আমার ঘরে টক দই ছিল না, টক দই ছাড়া তো জানিনি রোস্ট পসিবল না। তো গুঁড়া দুধ ছিল ডানো, ওটা থেকে আমি নিয়ে নিলাম আধা কাপ পরিমাণে। তো 1 কাপ পানি দিয়ে আমি সেখানে লেবু দিয়ে ইনস্ট্যান্ট যে দইটা সেটা করে নিচ্ছি। এটা টক দইটা দিলে টেস্ট ভালো আসবে, তো আমার কাছে ছিল না বিধায় আমি এই পদ্ধতি বেছে নিলাম। তো আমি এবার প্রিপারেশনে চলে এসেছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। তো আমি এখানে দিয়ে দিলাম 5-6টি এলাচ, 8-10টি লবঙ্গ, কিছু গোলমরিচ, 3-4টি তেজপাতা এবং 2 টুকরো দারচিনি। এগুলোকে ভেজে নিয়ে আমি এখানে মশলা দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 3-4 চা চামচ হবে পেঁয়াজ বাটা। এগুলোকে আমি একসঙ্গে করে কিছুটা ভেজে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ, ডালা জিরে গুঁড়ো, তো ধনে গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1/2 চা চামচ এবং দিয়ে দিচ্ছি আমার বাসায় তৈরি করা গরম মশলার গুঁড়াটা। এখানে বিভিন্ন ধরনের গরম মশলা একসাথে করে আমি টেলে ওগুলো করে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি যে মশলা মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নিয়ে ছেড়ে মিক্সচারটাকে ধুয়ে সেই পানিটাও দিয়ে দিব। দিয়ে বেশ খানিকটা কষিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। তো এখানে আছে, যেহেতু আমি জয়ফল, জয়ত্রী পোস্তদানা দিইনি, তাই রাঁধুনি রোস্ট মিক্সচার মশলাটা দিয়ে দিয়েছি। তো সাথে দিয়ে দিলাম সেই টক দইটা, যেটা আমি হাতে কিছুক্ষণ আগে তৈরি করেছিলাম। তো গ্রেভিটা যখন মাখা মাখা মানে মশলাটা যখন কষানো হয়ে যাবে, তখন আমি চিকেনগুলো দিয়ে দিব।
তো চিকেনগুলো নেড়ে চেড়ে আমি বেশ খানিকটা সিদ্ধ করে নেব এবং এতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, কারণ আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো এটাকে, কারণ আমার বাসায় সবাই একটু ঝোল ঝোল পছন্দ করে, তো তাই আপনারা চাইলে ঝোলটাকে একটু বেশি গাঢ় করে নিতে পারেন, আবার কম করেও নিতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি আমি। তো এটা বলক উঠে এসেছে। তো আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ জাল করে নিব। তো আমি এখানে দিয়ে দিয়েছিলাম কিছু কাঁচামরিচ 5-6টি, আর আস্ত কাঁচামরিচ, আর কিছু আলু বোখারা দিয়েছিলাম 5-6টি, সেটা স্কিপ করে গেছে। তো এটা হয়ে এসেছে, আর আমি কিছুক্ষণ জাল করে এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন ঝোলটা আরও ঘন হয়ে এসেছে, গাঢ় হয়ে গেছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, আপনারা বাসায় বানিয়ে খাবেন, বাসায় রান্না করে খাবেন। তো আজকের আমাকে যারা বন্ধু বানিয়ে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও বানাননি আশা করব তারা প্রত্যেকে আমাকে বন্ধু বানিয়ে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।